আজকে বানিয়ে নিচ্ছি সবার পছন্দের চিলি চিকেন। চিলি চিকেনটা খেতে খুবই টেস্টি হয়েছে। প্রথমে চিকেনগুলোকে কেটে নিয়ে এর মধ্যে ডিম, কর্নফ্লাওয়ার, লবণ, মরিচ, ঝাল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর একটা একটা করে তেলে ভেজে নিয়ে লাল লাল হয়ে গেলে তুলে নিতে হবে। এরপর একটা বাড়িতে সয়া সস, টমেটো সস, চিলি সস, লবণ, মরিচ, ঝাল, কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গলে নিতে হবে। এরপর কড়াইতে রসুন কুচি, আদা কুচি, ঝাল কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কেটে নিয়ে তারপর ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আমাদের এরকম ডিলিশিয়াস টেস্টি চিলি চিকেন।